আজকে সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নাজমুল হোসেন, বেস্ট ইলেকট্রিক্যাল সার্ভিস ভিডিওর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সে বিষয়টা হচ্ছে হাউস ওয়্যারিং কীভাবে তার টানা হয় সেগুলো আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। দেখুন, জিআই তার ঢোকায় তার টানার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। এটা হচ্ছে একটি পাওয়ারের লাইন, ফ্রিজের পাওয়ারের লাইন। দেখেন, জিআই তারটা ব্যান্ডে আটকে গেছে। এক পাশ দিয়ে ঢোকায় আর এক পাশ দিয়ে আর একটা জিআই তার ঢোকায়। কীভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তারটা টানা হচ্ছে। দেখুন, তারটা প্রায় টানা শেষ। এখন আমরা জিআই তারের মাথায় তারটা বেঁধে দিব। এখন এই মাথা ধরে টান দিলে চলে আসবে। দেখুন, তারটা চলে আসছে প্রায়, তো তার চলে আসছে। এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদেরকে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকুন। আর যারা নতুন আছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া এবং শুভকামনা রইল সবার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।